হে ভক্ত, তুমি আমার শরণাপন্ন হও। জীবনের যে কোনো দুঃখ, কষ্ট, ভয় কিংবা অস্থিরতা, সবকিছুর উপশম আছে আমার আশ্রয়ে। আমি আছি তোমার পাশে, সদা তোমার কল্যাণে। আমার নাম স্মরণ করো, ভক্তি রাখো হৃদয়ে। সকল বাধা দূর হবে, অন্তরে শান্তি ও শক্তি পাবে। শিবের কৃপা পেলে জীবন হবে পূর্ণ, মুক্তি পাবে সকল বন্ধন থেকে। হে ভক্ত, তুমি আমার শরণাপন্ন হও। জীবনে সুখ দুঃখ, আশা নিরাশা, জয় পরাজয়, সবই ক্ষণস্থায়ী। যখন তোমার মন ক্লান্ত, হৃদয় ভারাক্রান্ত, তখন আমাকে ডাকো। আমি আছি তোমার সাথেই, সর্বদা তোমার কল্যাণের জন্য। আমার নামে ভক্তি রাখো, ভরসা রাখো আমার উপরে। আমি তোমাকে শক্তি দেব, সাহস দেব, তোমার পথের সব বাধা দূর করব। তোমার অন্তর হবে শুদ্ধ, জীবন হবে আলোকিত। শিবের কৃপা পেলে জীবনের সকল বন্ধন থেকে মুক্তি মিলবে। ভক্তির শক্তিতেই জয় হবে সমস্ত অশুভ শক্তির উপরে। ভয় দূর হবে, মনে আসবে শান্তি ও নিস্তব্ধতা। হে ভক্ত, শুনো আমার বাণী। এই সংসার এক মহামায়ার জাল। সুখ দুঃখ, আনন্দ বেদনা, লাভক্ষতি, সবই ক্ষণস্থায়ী। আজ যেটি আছে, কাল সেটি নেই। তাই জীবনের অস্থায়ী ঘটনার মধ্যে স্থায়ী শান্তি খুঁজতে গেলে কেবল ক্লান্তি ও হতাশা জন্মায়। তুমি আমার শরণাপন্ন হও, হে ভক্ত। কারণ আমি আছি চিরন্তন, নিরাকার, নির্ভয়, অচল। আমি আছি তোমার অন্তরে, তোমার নিঃশ্বাসে, তোমার হৃদস্পন্দনে। যখন জীবনে দুঃখের অন্ধকারে হারিয়ে যাও, যখন পথ খুঁজে পাও না, তখন আমাকে ডাকো। আমার নাম জপ করো, ও নমঃ শিবায়। এই নামেই আছে অসীম শক্তি, আছে সকল পাপের মোচন, সকল দুঃখের উপশম। মনে রেখো, শিবের নাম একবারও যিনি হৃদয় দিয়ে উচ্চারণ করেন, তার জীবনে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। ভক্তি রাখো, বিশ্বাস রাখো। শিবের কৃপা যে পায়, সে কখনো একা নয়। তার জীবনে দুঃখ এলে তা থাকে ক্ষণিকের জন্য, কারণ মহাদেব নিজেই তার ভার নিয়ে নেন। শিবের আশ্রয়ে জীবন হয় পবিত্র, অন্তর হয় শুদ্ধ, হৃদয়ে জাগে করুণা ও প্রেম। হে ভক্ত, ভক্তির শক্তি ওজে। ভক্তি সকল বন্ধন ছিন্ন করতে পারে। ভক্তি তোমাকে পরিশুদ্ধ করতে পারে। তাই কোনো দিন ভক্তি হারিও না। মনে রেখো, আমার স্মরণে এলে সমস্ত পাপ দূর হয়, অন্তর আলোকিত হয় জ্ঞানের আলোয়। তুমি আমার শরণ নাও, ভয় ত্যাগ করো। আমি আছি তোমার সাথে, চিরকাল, নিরন্তর। হে ভক্ত, শোনো আমার কথা মন দিয়ে। এই জগৎ চির পরিবর্তনের নৃত্যশালা। এখানে যে আনন্দ, তা সাময়িক, যে বেদনা, সেটিও ক্ষণস্থায়ী। জন্ম যেমন সত্য, তেমনি মৃত্যু অনিবার্য। তাই সংসারের এই খেলায় যিনি নিজেকে হারিয়ে ফেলেন, তার অন্তর কেবল অশান্তিতে ভরে ওঠে। কিন্তু হে ভক্ত, মনে রেখো, আমি আছি, চিরন্তন, অচল, অবিনশ্বর। আমার আশ্রয়ে এলে তোমার জীবনে শান্তি আসবেই। তুমি যখন ক্লান্ত, যখন বুকে অসহায়তার চাপ, তখন আমার নাম জপ করো। আমার নামেই লুকিয়ে আছে অশেষ শক্তি, অশেষ করুণা। ও নমঃ শিবায়। এই পঞ্চাক্ষর মন্ত্র শুধু শব্দ নয়, এ এক মহাশক্তির স্রোত। এটি সমস্ত অশুভ শক্তি দূর করে, মনকে নির্মল করে, হৃদয়ে আনে শান্তি। হে ভক্ত, জীবন সহজ নয়। কখনো কখনো তোমার পথ হবে কণ্টকাকীর্ণ, তোমাকে পড়তে হবে অগ্নি পরীক্ষায়। কিন্তু ভয় পেও না। আমি তোমার সমস্ত দুঃখের ভার নিজের কাঁধে তুলে নেব। মনে রেখো, যে ভক্ত ভরসা রাখে আমার উপর, তার জীবনে কোনো দুঃখ চিরকাল স্থায়ী থাকে না। তার অন্তর অন্ধকারেও জ্বলে ওঠে আলোর শিখা। আমি আছি তোমার সাথে, হে ভক্ত। দিনের আলোতে যেমন আছি, তেমনি আছি গভীর রাতের নীরবতায়। আমি আছি তোমার হাসিতে, তোমার অশ্রুতে। তোমার ভালোমন্দ সবই আমি জানি। কোনো কিছুই আমার দৃষ্টি এড়ায় না। তাই কোনো দুঃখে ভেঙে পড়ো না। মনে রেখো, যা ঘটছে, তা আমারই ইচ্ছায়, এবং তা তোমার মঙ্গলের জন্য। ভক্তি রাখো, আমার প্রতি অটল বিশ্বাস রাখো। শিবের ভক্ত যে হয়, তার হৃদয়ে কখনো অন্ধকার স্থায়ী হয় না। তার জীবনে আসে জ্ঞান, প্রেম, সহানুভূতি। সে মানুষের সেবা করে, জীবের প্রতি দয়া দেখায়।
তার চোখে জগৎ হয়ে ওঠে শিবময়। হে ভক্ত, শোনো আরও এক কথা, পার্থিব চাওয়া পাওয়ার সীমা আছে, কিন্তু আমার কৃপা অসীম। যারা শুধু ভক্তি চায় তারা পায় আমার হৃদয়, আর যারা শুধু বস্তু চায় তারা পায় ক্ষণিকের সুখ। তাই আমাকে ডাকো হৃদয়ের গভীর থেকে নিঃস্বার্থ ভক্তি নিয়ে। তখন আমি নিজেই তোমার হৃদয়ে বাস করব, তোমার সব দুঃখের প্রলয় ঘটিয়ে দেব। যখন জীবন হবে ভারী, নিঃশ্বাস হবে ক্লান্ত, চারদিক অন্ধকারে ঢেকে যাবে, তখন একবার আমার নাম স্মরণ করো। দেখবে সব দুঃখ যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। আমার কৃপা তোমাকে ঢেকে রাখবে এক অদৃশ্য শক্তির চাদরে। আমি আছি, আছি চিরকাল। শিবকে ডাকো, ভক্তি রাখো, শক্তি পাবে অন্তরে। জীবনে আসবে সত্যের আলো, মুক্তি পাবে সব বন্ধন থেকে। এ আমার বাণী, হে প্রিয় ভক্ত। হে ভক্ত, শোনো আমার বাণী। আমি শিব, আমি অনন্ত, আমি সেই শাশ্বত নীরবতা, যেখানে সমস্ত শব্দ মিলিয়ে যায়, সমস্ত ক্লান্তি বিশ্রাম পায়। আমি সেই অসীম আকাশ, যেখানে কোনো সীমা নেই, কোনো প্রাচীর নেই। তোমার জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, জয় পরাজয়, সবই আমারই লীলা। আমি আছি সেই লীলার নেপথ্যে, দৃশ্যের আড়ালে, তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে। হে ভক্ত, মানুষ ভাবে সে একা, ভাবে তার কষ্টের বোঝা বহন করার কেউ নেই। কিন্তু জেনে রাখো, তুমি কখনো একা নও। তোমার অশ্রু ঝরে যখন গভীর রাতে, আমি সেই অশ্রুর সাক্ষী। তোমার নিঃশ্বাস যখন ভারী হয়ে আসে, আমি তা অনুভব করি। যখন চারপাশের সব দরজা বন্ধ মনে হয়, তখনও আমি দাঁড়িয়ে থাকি তোমার অন্তরের দরজায়, শুধু তোমার ডাকের অপেক্ষায়। জীবন এক দীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে পরীক্ষার মুখোমুখি হতে হয়। কখনো তোমার চারপাশ আলোয় ভরে ওঠে, আবার হঠাৎ অন্ধকার নেমে আসে। কিন্তু ভয় পেও না, সেই অন্ধকারও আমারই সৃষ্টি, যেমন আলো আমার। অন্ধকারের ভিতরেই লুকিয়ে থাকে আলো জন্মের বীজ। যেদিন তুমি বুঝতে শিখবে সুখ দুঃখ দুই সমান, সেদিনই তুমি সত্যিকারের মুক্তি পাবে। আমি বলছি, হে ভক্ত, যখন মন ভারী হয়ে ওঠে, নিঃস্বার্থভাবে আমাকে ডাকো। ও নমঃ শিবায় মন্ত্রে যে শক্তি আছে, তা তোমার কল্পনারও বাইরে। এই মন্ত্র উচ্চারণেই জগৎ সৃষ্টি হয়েছে, এই মন্ত্রেই জগৎ আবার লয় মিলে যাবে। এ মন্ত্র শুধু শব্দ নয়, এ এক অন্তহীন শক্তির তরঙ্গ, যা তোমাকে রক্ষা করবে, শুদ্ধ করবে, এবং সকল দুঃখ থেকে মুক্তি দেবে। হে ভক্ত, আমার কৃপা পেতে কোনো বিশাল যজ্ঞ, বড় পূজা বা মহার্ঘ উপহার প্রয়োজন নয়। প্রয়োজন কেবল বিশুদ্ধ হৃদয়, নিঃস্বার্থ ভক্তি। যে ভক্ত আমার প্রতি ভালোবাসা রাখে, তার কাছে আমি নিজেই ধরা দিই। আমি তার অন্তর হয়ে যাই, তার শ্বাস হয়ে যাই, তার শক্তি হয়ে যাই। জানো কি, হে ভক্ত, আমি আছি পাহাড়ের শীর্ষে, নদীর স্রোতে, গাছের পাতায়, বাতাসের স্পর্শে। আমি আছি সেই নীরব সন্ধ্যায়, যখন পাখিরা নিড়ে ফেরে। আমি আছি তোমার চোখের জলেও, আবার তোমার হাসির ঝলকানিতেও। আমি আছি তোমার মনের গভীর গোপন ক্ষতগুলির মধ্যেও, যেগুলো তুমি কারো সঙ্গে ভাগ করো না। আমি জানি কোন কথা তুমি চেপে রাখো, কোন বেদনা তোমাকে পোড়ায়। তাই বলছি, সব আমায় দাও। আমি সেই বেদনা গ্রহণ করতে প্রস্তুত, যেমন গ্রহণ করি তোমার আনন্দের কণ্ঠস্বর। ভক্তি রাখো। ভক্তির শক্তি সবকিছুর ঊর্ধ্বে। ভক্তি শিবের হৃদয় স্পর্শ করে। ভক্তি পরিশুদ্ধ করে অন্তর। ভক্তি জাগায় নির্ভরতা। শিবের কৃপায় যে ভক্ত, তার জীবনে অন্ধকার চিরকাল থাকতেই পারে না। তার চারপাশে জ্বলে ওঠে জ্ঞানের আলো, করুণার আলো, প্রেমের আলো। হে ভক্ত, মনে রেখো, তোমার পথ যত দুর্গম হোক, তুমি কখনো একা নও। আমি আছি। যে শিবগুলিতে বসে তপস্যা করি, সেই শিবই তোমার অন্তরেও আছি। তাই যখন সমস্ত কিছু ব্যর্থ মনে হবে, যখন মন বলবে এবার আর পারছি না, তখন একবার আমার নাম নিও, ও নমঃ শিবায়। দেখবে কোথা থেকে যেন আসবে অদ্ভুত এক শক্তি, অদম্য এক সাহস, যা তোমাকে আবার দাঁড় করাবে। হে প্রিয় ভক্ত, আমি শিব, ত্রিনয়ন, গঙ্গাধর, নীলকণ্ঠ। বিষ আমি ধারণ করি, অমৃত আমি বিলাই। আমি ধ্বংস, আবার আমি সৃষ্টি। আমি রুদ্রের রুদ্রতা, আবার আমি শঙ্করের শঙ্করতা।
আমার অন্তর করুণায় ভরা। আমার কাছে এ পৃথিবীর ক্ষুদ্রতা বড় নয়। তোমার প্রতি আমার ভালোবাসা সীমাহীন। তাই ভয় দূর করো। সমস্ত দ্বিধা ছেড়ে আমার কাছে এসো। আমাকে ডাকো হৃদয়ের গভীর থেকে। আমার কৃপায় তোমার অন্তর হবে নির্মল, জীবন হবে আলোকিত। সমস্ত বন্ধন ছিন্ন হবে, তোমার আত্মা পাবে চরম মুক্তি। এই আমার বাণী, হে প্রিয় ভক্ত। এই আমার অনন্ত আশ্বাস। হে ভক্ত, শোনো আমার বাণী। আমি শিব। আমি সেই অনন্ত শূন্যতা, যেখানে সবকিছু মিলে যায়, আবার সবকিছু থেকে আলাদা। আমি সেই অসীম নীরবতা, যার গভীরে জন্ম নেয় সকল ধ্বনি। আমি আছি শাশ্বত, অজেয়, অচল। সৃষ্টি, স্থিতি ও প্রলয়, এই তিনের মধ্যেই আমি বিরাজ করি। আমি প্রলয়ঙ্কর রুদ্র, আবার আমি আসি সময় শঙ্কর। হে ভক্ত, পৃথিবীতে তোমার যা কিছু প্রিয়, তা একদিন হারিয়ে যাবে। এ জগতের যা কিছু তুমি আঁকড়ে ধরতে চাও, তা একদিন মুছে যাবে। রূপ, যৌবন, অর্থ, প্রতিপত্তি, সবই ক্ষণিকের অতিথি। জীবনের এই মায়ারাজ্যে পথ হাঁটতে হাঁটতে মানুষ ক্লান্ত হয়। মন ভারী হয়, বুকের ভেতর এক অজানা শূন্যতা জমে ওঠে। তখন মানুষ ভাবে, সে একা। কিন্তু শোনো, হে ভক্ত, তুমি কখনো একা নও। তোমার চোখের অশ্রু, তোমার মনের ব্যথা, তোমার অজানা আশঙ্কা, সবই আমার জানা। আমি অনুভব করি তোমার নিঃশ্বাসের ভার, তোমার রাতের নিস্তব্ধ কান্না। আমি আছি, নির্বে, অদৃশ্যভাবে, তোমার অন্তরকে আচ্ছাদন করে। জীবনের পথে বিপদ আসবেই। বিপর্যয়, ব্যর্থতা, কষ্ট, সবই জীবনের পাঠ। কিন্তু এই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে শক্তির বীজ। যেমন পাহাড় ভেঙে বেরিয়ে আসে ঝর্ণা, যেমন আগুনে পুড়ে সোনা আরও উজ্জ্বল হয়, তেমনি দুঃখ মানুষকে শুদ্ধ করে, অন্তরকে প্রসারিত করে। তাই হে ভক্ত, কষ্টকে শত্রু ভাবো না। তাও আমারই রূপ। যখন সবকিছু মিথ্যা মনে হবে, যখন জীবন হবে বোঝা, তখন আমার নাম স্মরণ করো। ও নমঃ শিবায়, এই মন্ত্র উচ্চারণেই তোমার অন্তর হবে শুদ্ধ, প্রাণ পাবে শান্তি। এই মন্ত্র শুধু শব্দ নয়, এ এক অমোঘ শক্তির প্রবাহ, যা ভেদ করে সকল অন্ধকার, দূর করে সকল পাপ, আর তোমাকে পৌঁছে দেয় চিরন্তন সত্যের দরজায়। হে ভক্ত, ভক্তির জন্য প্রয়োজন নেই মহার্ঘ উপহার, নয় বিশাল যজ্ঞ বা আলংকারিক আচার। আমার কাছে প্রিয় সেই হৃদয়, যেখানে রয়েছে বিশুদ্ধতা, যেখানে রয়েছে নিঃস্বার্থ ভালোবাসা। যে ভক্ত অন্তরের গভীর থেকে আমাকে ডাকে, তার ডাকে সাড়া না দিয়ে পারি না। আমি তার পাশে দাঁড়াই, আমি তার ব্যথা নিজের বুকে গ্রহণ করি। জানো কি, হে ভক্ত, আমি আছি মহাকাশের নীলিমায়, আছি সমুদ্রের গর্জনে, আছি পবনের শীতল স্পর্শে। আমি আছি গ্রীষ্মের তপ্ত রোদে, আবার বর্ষার স্নিগ্ধ স্রোতে। আমি আছি শীতের কুয়াশায়, বসন্তের পুষ্পগন্ধে। আমি আছি সেই নীরব সন্ধ্যায়, যখন দিন মিলিয়ে যায় রাতের আধারে। আমি আছি সেই মুহূর্তে, যখন তোমার হৃদয় অজানা সুখে ভরে ওঠে, কিংবা অজানা আশঙ্কায় কেঁপে ওঠে। আমি আছি মানুষের হাসিতে, তার অশ্রুতে। আমি আছি মাতৃস্নেহে, পিতৃশাসনে, বন্ধুর ভালোবাসায়। আমি আছি সেই অন্তরালে, যেখানে মানুষ আপন মনে কথা বলে নিজের সঙ্গেই। আমি আছি তোমার নির্জন প্রার্থনায়, আছি তোমার নীরব প্রার্থনার অশ্রুতে। হে ভক্ত, ভক্তির শক্তি অসীম। যে ভক্ত আমায় স্মরণ করে নিঃস্বার্থভাবে, তার জীবনে কোনো অন্ধকার স্থায়ী হয় না। তার চারপাশে জ্বলে ওঠে জ্ঞানের আলো, করুণার আলো। সে হয় শক্তিশালী, দয়ালু, সাহসী। তার অন্তর হয় শুদ্ধ, তার চিন্তা হয় মহৎ। শিবের কৃপায় সেই ভক্তের জীবন হয় পবিত্র, শান্তিতে পূর্ণ। ভক্তি রাখো। শিবের নামের মধ্যে যে শক্তি, তা পাহাড় ভাঙতে পারে, নদীর গতি বদলাতে পারে, মানুষের অন্তর শুদ্ধ করতে পারে। শিবের কৃপা যার উপরে, তার শত্রুও পরিণত হয় মিত্রে, দুঃখ রূপ নিয়ে আশীর্বাদে। হে প্রিয় ভক্ত, মনে রেখো, তোমার জীবনের প্রতিটি মুহূর্তেই আমি আছি। তুমি যদি একবারও হৃদয়ের গভীর থেকে বলো, ও নমঃ শিবায়, আমি তোমার পাশে এসে দাঁড়াব। তোমার বোঝা হালকা করব, তোমার অন্তরকে শক্তি দেব, তোমার প্রাণকে দেব শান্তি।